আমি জানি ঝামেলাই তাপমাত্রাটা অনেক বেশি। চিন্তা করছো এই গরমের মধ্যে চুল ছাড়তেছে। হাওয়া হাওয়াই দাঁড়াও দাঁড়াও, পুষ নিয়ে দাঁড়াবা, ছবি তুলতে অনেক ধৈর্য লাগে। কলি হইব, কলি বাসায় নিয়ে রাখলে ফুটবো। গরম লেগে গেছে প্রচুর। যে আমার নিয়ে যান এই মহিলার লোকেশন ফার্স্টে আমি বলছিলাম, ঠিক আছে? তো উনি কি করছে, আমার না নিয়ে আই। সুন্দর লাগছে। আমরা দেখাই 1 কোটি বছর পরে, 1 কোটি বছর পরে আমরা আজকে গরম খাইতে যাচ্ছি। এই মহিলারা কত কিছু কইয়া যে আমি বের করছি একটা নিয়ে আসছি যে গরমে যদি আমাদেরকে মানে কাহিল করে না দিতে পারে সেটার জন্য। যাই আগে আসলে তো অসুস্থ, তারপরে গেছে বাসার মধ্যে মেহমান আছে, আমি জানি ঝামেলাই সূর্যটা। আমরা একদম শেষ বিকেলে বের হচ্ছি গ্রীষ্মকাল উপভোগ করার জন্য। এটা হচ্ছে আমাদের ব্রিজ, এটা হচ্ছে ব্রিজ। ওনার আবার কি কাজ পড়ছে, তাড়াতাড়ি আসো। আমাকে নিয়ে আসছে যে নৌকা দিয়ে ঘুরাবে, যদি নৌকা না ঘুরাইতে পারে। আমরা বলছি না যে করব, ওই গরম খাইতে বের হবো, গরম খাওয়ার জন্য বের হয়েছি। আজকে তাপমাত্রাটা অনেক বেশি, তারপরে বের হইলাম। গরমের দিন তো গরম লাগবেই, স্বাভাবিক, তাই না? চিন্তা করছো এই গরমের মধ্যে চুল ছাড়তেছে, মানে আসলে থাকা লাগে, কি জানি বলে, কনফিডেন্স থাকা লাগে যে না আমি গরম উপভোগ করতে পারবো, গরমকে আমি সহ্য করতে পারবো। হ্যাঁ সম্ভব, সেই জন্যই। ওইখানে যাই এখন যান, আপনি হাঁটেন, ভালোই লাগতেছে তাই না? সূর্যটা অনেক সুন্দর। হ্যাঁ, এখন যদি একটা নৌকা পাইয়া যায় তাইলেই হবে, আর কিছু লাগবে না আমাদের। মানে গরমের বয়ে বের হইতে একদম বিকেল 5টা বাজাইছি, তারপরও দেন সূর্যের কি মানে হাল অবস্থা, প্রচুর তেজ সূর্যের আজকে। আমরা খাইব দেখে উঠছে। তাড়াতাড়ি দৌড়াও, আজকে নৌকা পাইছি 2টা, যদি না উঠতে পারি আমরা কি করব দেখেন। ওয়াও, ফুল। রুবাইয়া তুমি জাস্ট নেমে যাও, বুঝছো? নামে ফুলগুলা তুলো, পরে ফুলগুলা নিয়ে ছবি তোলার পোস্ট দেওয়ার দায়িত্ব আমার। ওয়াও, সূর্যটা দেখছেন কত সুন্দর। বলছিলাম যে আমাদের সাথে আসলে ফ্রিতে ঘুরাবো, কেউ তো আসলেন না, আমরা একা একাই চলে আসছি, একা একাই ঘুরবো। এখন কষ্টের ব্যাপার হচ্ছে যে ফুল কে তুলে দিবে, কে তুলে দিবে? হাওয়া হাওয়াই আমার পিঁপড়া খাইতেছে। দাঁড়াইছে ছবি তোলার জন্য। দাঁড়াও দাঁড়াও, পুষ নিয়ে দাঁড়াবা, ছবি তুলতে অনেক ধৈর্য লাগে। একজন তো নামো, নাইমা কয়েকটা ফুল তুলে দাও। ওদিকে কি ফুল বেশি? ওইদিকে অবশ্য তোমার পদ্ম বিলটা অনেক বড়। পাইছি কয়েকটা ছেলেকে, দেখি আমাদেরকে ফুল তুলে দেয় কিনা। ওই যে ওইখানে অনেক ফুল আছে, ওইটা অনেক বড়, দেখো প্রচুর ওইখানে, কিন্তু তোমার পাতার জন্য ফুলটা কম দেখা যায়, আর এখানে ফুলটা বেশি দেখা যায়। দেখছো তুমি কত সুন্দর। আমরার জন্য 2-3টা আনো। তোমরা ফুল দিয়ে কি করবা? আরে সবাই আছে ছবি তোলার ধান্দায়।
এগুলো তো করি 2-3টা ফুটা ফুল দেও কলি হইব, কলি বাসায় নিয়ে রাখলে ফুটবো। বাসায় না কিন্তু এখন আর কি লাগে। এখন ছবি তোলা যাবে, সমস্যা নাই। এদিকে যেতে পারলেই হইতো অনেক সুন্দর। এইখান থেকে 2-3টা এনে দিত। চুর ফুল মানে পাতার জন্য বোঝা যাচ্ছে কিনা জানি না। ভাইয়াদের পাইছি, ওনারা কয়েকটা ফুল তুলে দিচ্ছে আমাদেরকে। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। যে কয়টা দিছে মানে মানে শুক্রিয়া আদায় করো, শুক্রিয়া আদায় করো, বুঝছো? নৌকানতে গেছে ওরা। ফুলগুলা কিন্তু আমাকে দিয়ে দিবা, আমি বাসায় যেয়ে রেখে দিব। অবশেষে মানে আমাদের একদম কপাল লেগে গেছে। এটা আমার খানে দিব। এত বড় ফুল, এই যে ভেঙে ফেলছে পাগল। এই যে দেখছো, ছবি তুলেন তাড়াতাড়ি। ছবি সব তোলা হয়ে গেছে। এখন এই দিক দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অলরেডি অস্ত চলে গেছে। প্রচুর লোক আসছে, আমার একা একা ভয় লাগতেছে। আগে বাসায় ফিরি। গরমে আসছো, গরম লাগবে না, এটা কোনো কথা? অনেকগুলো ফুল পেয়েছি আজকে। কপাল ভালো যে ছোট কয়টা ভাই পাইছিলাম, ওরা তুলে দিছে খাতির করে। যাই হোক, ফুচকা কোন হানি ফুচকা পাওয়া যায়? গরম লেগে গেছে প্রচুর। বিকালবেলা এটা ভালোই লাগছে। দেখছেন, বলছি না ভালো লাগবে। ভালো লাগবে তো। এখন আমরা হচ্ছে ফুচকা খাইতে যাব। গরম খাইতে আসছি, এখন সে বলে ফুচকা খাবে। আমার গরম কয় প্রকার ও কি কি সেটা এখন টের পাচ্ছি। কেমন লাগতেছে গরম? অনেক ভালো লাগতেছে। সেই ভালো লাগতেছে। অবশ্য হালকা একটু বাতাসও আছে, এই জন্য ভালো লাগতেছে, এতটা খারাপ লাগতেছে না। আর গরমটা লাগতেছে মূলত হচ্ছে না, আমি কিছু বলবো না, আমার বয়স একদম খারাপ শোনা যায়। চিন্তা করছেন আসলে কি বলবো, এটা হচ্ছে আল্লাহর দান, ঠিক আছে? আল্লাহ যাকে যেরকম দেয়, সে মনে করে যে তারটা অসুন্দর, কিন্তু কতটা সুন্দর সেটা নিজেটা নিজে বোঝা যায় না, অন্যজন বুঝতে পারে। বলো, তুমি কিছু বলো। আমরা গরম, আমরা দুজনে না, আমি বাকি আছিলাম শুধু, মানে পদ্মফুলে আশা হয় নাই তো, আজকে আমারটা হয়ে গেছে। এখন মদন থানার কেউ বাকি নেই, সবাই চলে আসছে, আর কেউ বাকি রইল না। হ্যাঁ, কতগুলো ফুল নিয়ে যাচ্ছি বাসায়। এই মহিলারে আন্টির জন্য নিয়ে এই মহিলারে বলছিলাম যে আমার নিয়ে যান, এই মহিলার লোকেশন ফার্স্টে আমি বলছিলাম, ঠিক আছে? তো উনি কি করছে, আমার না নিয়ে আইসা ওনার জামাই নিয়ে আইসা ঘুরে গেছে ফার্স্টে। তো 5-6 দিন আমি বলতে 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 মানে পরে একদম মানে ধুলাই মিশিয়ে দিচ্ছে এখানে, বুঝছেন? পরে বলছি যে আল্লাহ, আমি লোকেশনটা বললাম, কি বিপদে করছি, নাহলে তো আমার জ্বালা যাইতো। এটাও চিন্তা করে ফেলছে যে আমাকে বলে সে বিপদে পড়ছে। আসলে আমি পরে ভাবতেছি, হ্যাঁ আমি যদি না কইতাম তাহলে তো চিনতে পারতাম না। তখন আর অনেক পানি আসছিল, এখন পানি কমে গেছে। গরম সম্পর্কে কিছু বলো। কি আমার গরম টরম কিছু লাগছে না, আমি যে আইসি এটাই অনেক গরম। আরো গরম থাকলে আমি আসতে পারতাম, সমস্যা নাই। আর সামার মানে একটু উপভোগ করতে হবে, এটাই স্বাভাবিক। এগুলো পাই সিটি অনেক। এখন হাঁটতেছি হাতে ফুল নিয়ে, এই যে সুন্দর লাগছে। আমি সাথে করে পানি নিয়ে আসতে চাইছিলাম, আমার পানি পিপাসা লাগছে অনেক। আমার অনেক পানি আমি পানি নিয়েই আসতে চাইছিলাম, যে পানির বোতল একটা হাতে করে নিয়ে যাইগা। এখন দেখেন কপাল মন্দ, আমরা হাঁটতেছি। ইচ্ছা নাই। এই লোকটা আনছে আমার গরম খাওয়ানোর লেগে। একটা রিক্সা ফাঁকা নাই, আমি এখানে দাঁড়াই, তুমি যাই রিক্সা নিয়ে আসো। কে ফুচকা নাই? গরমটা কেমন লাগতেছে? ঘাইমা একার এই হয়ে যেতেছে। গরমে কেমনে বেরোতে চাইছিলাম, ফুচকা খেতে আসছি। ওনার
কার সাথে দেখা হয়েছে, কথা বলতেছে না। এই চলো তাড়াতাড়ি, দেখেন অবস্থা, এখানে দেখা হয়েছে, কথা বলতেছে। গরমের মধ্যে অনেক রাস্তায় রাস্তায় হাঁটতেছি, কেমনটা লাগে। কেনাকাটা করবে, শপিং করবে, কি করে দেখি। তুমি কি নিবা? ওয়ান পিস পাওয়া যায় না? এইটার প্রাইস কত? গরমে অবস্থা খুবই খারাপ। কেমন সেই ইয়া, একটু ভাজা পুরা দোকান দেখে দাঁড়ায়েন তো, মানে বড়টা মানে এই যে বড়া সিঙ্গারা টিঙ্গারা এগুলা। ও এই যে নিস্তারটা হয়েছে। ওই আপুটার কথা কইতাছি। আপনি নিয়ে যান, দিয়া যান নাকি? ও এই জন্য হয়তো বা। এখন বাসায় যাব, গরমে অবস্থা খুবই খারাপ। তাও আমাদের কাজ শেষ হয় নাই, কাজ শেষ হয়েছে, আবার আসবে ও। ফুলগুলো সব বাসায় এনে রেখে দিছিলাম, সবগুলো ফিটে গেছে। এই যে মিস কলকাতা, ফোন দিছি ভিডিও কল ধরেন নাই, দেখেন এখন ভিডিওতে ফুলগুলো কত সুন্দর করে ফুটে গেছে, তাই না? আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।